হয়েও হচ্ছে না। ঝটকা। কি রকম ঝটকা দিচ্ছে। ভিডিওটা বেশি বড় করবো না, ঠিক আছে? এখনই পোস্ট করবো যেহেতু, মানে হওয়া না রে। কিন্তু হ্যাঁ, অবশ্যই ভমিটিং চ্যালেঞ্জটা দেবো কালকের মধ্যে। আর হবে না। চ্যানেল সুমিতা অফিসিয়ালে তোমাদের সবাইকে স্বাগত। আমার অনেক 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 ভালোবাসা নিয়ে আমার ভিডিওটি স্টার্ট করছি। তো আগের দিনও সিজনিং ভিডিও করেছিলাম, আজকেও সেটাই করব, কারণ পরে বলবো। তো আজকেও সিজনিং ভিডিওটাই করব। আর হচ্ছে ওই ভমিটিং চ্যালেঞ্জটা করবো ভাবছি খুব তাড়াতাড়ি, কালকের মধ্যেও করতে পারি। তো আজকে আউটডোর সিজনিং চ্যালেঞ্জটা করছি। তো আমি এখন আছি ছাদে, তো ছাদেই করব। তো চলো শুরু করা যাক। ফোন রাখার জায়গা পাচ্ছি না, যে ফোনটা কোথায় রাখবো কোথায় রাখবো। দেখো আমাদের বাড়ির পিছনে কত বড় মাঠ, দেখেছো? ফোনটা রাখারই জায়গা পাচ্ছি না, দাঁড়াও। আসলে কি বলতো, মানে ফোনটা যদি সোজাভাবে রাখি অনেক জায়গা আছে, কিন্তু ফোনটা যদি সাইড করে রাখি না, একটু জায়গা থাকে না। চান করেছে, চুলগুলো শুকায় না, এখন হাওয়া হচ্ছে, বেশ চুলগুলো শুকিয়ে যাবে। তো চলো এখন শুরু করা যাক সিজনিং। দেখো এখানেই করবো। বাবা বিশাল খতরনাক একবারে। তোমরা এটাই বেশি পছন্দ করো, দাঁড়াও মানে এই পাশে এই ডান। আমার ফোন অটোমেটিক হাওয়ায় ঝুলছে, যে ধাপ করে পড়ে যায় গেলে। কটন বার দিয়ে না খুব একটা ভালো হয় না, আমি দেখছি অন্য কিছু আমার ব্যবস্থা করে দেয় না। এসব আসছে না, একবার বাজে। দেখছি দেখছি, এক সেকেন্ড, ঘাস টাস পাই নাকি দেখছি, দাঁড়াও। এই দেখো একটা ঘাস পেয়েছি। আমার সেই ড্রাগন গাছটায় ফল হয়েছে, দেখতে বলেছি। এরকম এই দেখো আমার ড্রাগন ফ্রুট। তো একটা ঘাস পেয়েছি, তো এবার এই ঘাসটা মানে ইয়ে করতে হবে, সব ফেলে দিই। কমপ্লিট। তো এবার হবে সিজনিং। বাবা এটা এটা হেভি হচ্ছে, বিশ্বাস হেভি হচ্ছে এটা। সুস্থই লাগে। এটা মেক করেছে, দেখো বৃষ্টি হতে গিয়েও হলো না একবার। এই ভিডিওটা আজকে করছি, আজকে আপলোড করবো। বাবা বিশাল খতরনাক খতরনাক।
ফুলগুলো উঠছে হাওয়ায়, আমি উড়ে যাবো এখন। একটু হাতে নি করে হয়ে হচ্ছে না। ঝটকা কি রকম ঝটকা দিচ্ছে। ভিডিওটা বেশি বড় করবো না, ঠিক আছে? এখনই পোস্ট করবো যেহেতু, মানে হওয়া না রে। কিন্তু হ্যাঁ, অবশ্যই ভমিটিং চ্যালেঞ্জটা দেবো কালকের মধ্যে। আর হবে না। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর নেক্সট ভিডিও ভমিটিং করবো, হ্যাঁ করবো। তারপরে আবার ব্রাশিং চ্যালেঞ্জ, তারপরে ফেস ওয়াশ, কনফার্ম। তো চলো আজকের মতো টাটা।